মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন হাফ টাইম, ওর নাম পিকু। এই যে শীষ দিচ্ছে দেখেন। পিকুর ফিমেলটা অলরেডি ডিম দিয়ে দিছে। এই যে দেখেন ভিতরে বসে আছে। আমি যদি একটু এটা খুলে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে দিছে। ডিমটা কিছুক্ষণ আগেই দিছে, সাথে সাথে আমি ভিডিওটা করে রাখলাম। এই যে দেখতে পাচ্ছেন।